সিরিয়াসলি আমার এটাকে দেখতে আর ইচ্ছেই করছে না। মানে এত বাজে, মানে সত্যিই কেউ বানাতে পারে? আমি এটা না টেস্ট করলে আমি মানে বলতেই পারতাম না, আমি বুঝতেই পারতাম না, জীবনেও ট্রাই করিনি। এত বাজে, মানে দেখতে যতটা সুন্দর লাগছে খেতে ততটাই মানে তার থেকেও বাজে, কি বলবো। হে গাইস, ওয়েলকাম ব্যাক টু দ্য অ্যানাদার নিউ ভিডিও। তো আমাদের আজকের মডেল হলো বার্গার। তো তোমরা অলরেডি দেখে ফেলেছো যে বার্গারটা কতটা সুন্দর ছিল আর খেতে কতটা বাজে হবে আমি তোমাদের দেখাবো। তো বার্গারটা সিম্পল একটা প্লাস্টিকের কন্টেনারে এসছে। আমি প্রথমবার এরকম কন্টেনারে বার্গার রিসিভ করেছি। প্রথমে এটা দেখে আমি ভাবছিলাম যে আমার কাছে ভুল অর্ডার তো চলে আসেনি, কারণ আমি বার্গার অর্ডার করেছিলাম। আর এরকম কন্টেনারে বার্গার দেয় বা বার্গার ডেলিভার করে ওরা আমার জানা ছিল না। তো এখানে আমি ভাবছিলাম যে বার্গারটা যেহেতু অর্ডার করেই ফেলেছি আর চলেও এসছে বার্গারটা, তো তার জন্য আমি আমার রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করা দরকার। তো এখানে আমি ফার্স্ট লুকিংয়ে মানে বলতে পারো আমি যখন এটা আনবক্সিং করেছি, মানে জাস্ট ওপেন করেছি, তখন আমার কাছে আমি রিগ্রেট করেছি যে কেন এটা আমি অর্ডার করেছিলাম। আর গাইজ, তোমাদের ফার্স্ট লুকিংয়ে এটা কীরকম লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি অলরেডি টমেটো যেই সসটা দিয়েছিল, ওরা একটাই প্যাকেট দিয়েছিল, এটাতে আমি পুরোটা দিয়ে দিয়েছি। তারপর দিয়েও এটা আমি মানে খেতে পারিনি, লিটারালি আমি ফেলেই দিয়েছি এটা। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ হোয়াইট যতটা থাকে বার্গারের সেরকমই ছিল এটা, যেরকম তোমরা KFC থেকে অর্ডার করলো সেরকম সেমই পাবে তোমরা। তবে এখানে তোমরা দেখতে পাচ্ছ কী কী দিয়েছে ওরা। সো এখানে জুম করে আমি দেখাচ্ছি তোমাদের। এখানে কিছুটা ম্যায়োনিজ দেখতে পাবে তোমরা, আর 3-4টে স্লাইস টমেটো স্লাইস করে দিয়েছে, আর 4-5টে চিকেন পিসেস দিয়েছে। আমি বলবো এখানে 100 টাকার খাবারও দেয়নি ওরা, আর আমার থেকে নিয়েছে ওরা 121 রুপিস। এটার অ্যাকচুয়াল প্রাইস হলো 209, কিছুটা ডিসকাউন্টে পেয়েছি আমি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ চিকেন পিসেসগুলো কত বড় বড় হয়েছে, আর এতটা রাবারি এটা, মানে এতটা শক্ত ছিল চিকেনের পিসগুলো। মানে আমি একটা হাতে ভিডিও বানাচ্ছিলাম, আরেকটা হাতে আমি ছিঁড়তে পারিনি চিকেনের পিসগুলো। তো তার জন্য আমি তোমাদের দেখাতে পারছি না যে কতটা রাবারি হয়েছিল, মানে কতটা শক্ত হয়েছিল। ফার্স্ট যখন বার্গারটা আমি মুখে দিয়েছি তখন আমি কোনো টেস্টই পাইনি। আর বার্গারে কিছুটা হলেও মশলা দিতে হয়, যেরকম এইটাতে আমি একদম মানে মশলা পাইনি, মানে কিছুটা হলেও আমি খেতে পারতাম। সো হে, তোমাদের এই ভিডিও নিয়ে কী ফিডব্যাক আমাকে অবশ্যই জানিও। টিল দ্য নেক্সট ভিডিও, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।